নমস্কার বন্ধুরা, বিএন ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটি মাল্টিমিটার, ডিজিটাল মাল্টিমিটারের রিভিউ, আনবক্সিং এবং এর ফিচার সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এটি একটি ইউনিটি প্ল্যাম সাইজ মাল্টিমিটার, যার মডেল নাম্বার হচ্ছে UT33d+। তো এতে কি কি ফিচার্স আছে, কত টাকা দাম এবং এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কেই আপনাদের সঙ্গে একটি ছোট্ট রিভিউ এবং আনবক্সিং করব। তো পিছনে দেখতে পাচ্ছেন এখানে ডিসি ভোল্ট, এসি ভোল্ট, ডিসি অ্যাম্পেয়ার, রেজিস্ট্যান্স, তারপর আপনার এখানে অটো পাওয়ার অফের একটি সুবিধা রয়েছে। আপনি যদি 15 মিনিট মাল্টিমিটারটাকে অন করে রাখেন কোনো কাজ না করে, তো এটি অটোমেটিক অফ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এটি আনবক্সিং করে দেখি এর মধ্যে কি কি রয়েছে। তো সাধারণত সব মাল্টিমিটারেই মিটার এবং প্রপ থাকে, এছাড়া আর অন্য কিছু থাকে না। তো দেখতে পাচ্ছেন এই প্রপ, আর এই প্রপটি প্রায় আপনার 1.5 মিটার লম্বা রয়েছে। যথেষ্ট বড় একটি প্রপ দিয়েছে এই মিটারটার সাথে। তো এই হচ্ছে মিটার, এটা ম্যানুয়াল গাইড, এটা আপনার কোনো কাজে লাগবে না। তো চলুন আমরা প্রপটাকে দেখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি নব, আপনার প্রথমেই রয়েছে আপনার ডিসি ভোল্টেজ মেজার করার জন্য। এখানে আপনার হোল্ডের সুইচ রয়েছে, সিলেকশন সুইচ। এটি আপনার লাইট ডিসপ্লে, লাইট অন করার জন্য সুইচ দেওয়া রয়েছে। আপনারা লাইট অন করে কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু, রেজিস্ট্যান্স, ডায়োড, আপনার ভোল্টেজ সমস্ত কিছু চেক করার জন্য। ডিসি অ্যাম্পিয়ার আপনারা চেক করতে পারবেন। তো আমি এক এক করে কি কি রয়েছে আপনাদেরকে বলছি। দেখুন, 200 মিলি ভোল্টেজ থেকে 600 ভোল্টেজ পর্যন্ত এখানে আপনারা ডিসি ভোল্টেজ মেজার করতে পারবেন। তো তারপরে রয়েছে এসি সেকশান। দেখুন, 200 থেকে 600 ভোল্টেজ পর্যন্ত আপনারা এখানে এসি ভোল্টেজ মেজার করতে পারবেন। তারপরে রয়েছে আপনাদের এনসিভি, এর বিষয়ে আপনাদের পরে বলছি এনসিভিটা কি জিনিস। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনারা মিলি অ্যাম্পেয়ার থেকে আপনারা 10 অ্যাম্পেয়ার পর্যন্ত এখানে আপনারা ডিসি অ্যাম্পেয়ার চেক করতে পারবেন। মনে রাখবেন, এখানে কিন্তু ডিসি অ্যাম্পেয়ার চেক করতে হবে, এখানে এসি অ্যাম্পেয়ার চেক করা যাবে না। তো এর পরবর্তী অপশানটি যেটা রয়েছে কন্টিনিউটি বা বাজার মুড, এবং এখানে সিলেক্টার সুইচের মাধ্যমে আপনারা ডায়োড মুডটাকেও পেয়ে যাবেন। তো তারপরে যেটা রয়েছে 200 ওহমস থেকে 200 মেগা ওহমস পর্যন্ত আপনারা রেজিস্ট্যান্স চেক করতে পারবেন। তো বন্ধুরা, এখানে 200 মেগা ওহমসের অপশান রয়েছে, যা কিনা খুবই একটি ভালো। তো আপনারা এই দেখতে পাচ্ছেন পিছনে এখানে আপনারা প্রপটাকে হ্যাঙ্গিং করাতে পারবেন এইভাবে দেয়ালের সাথে, এবং প্রপটাকে এইভাবে আটকে রাখতে পারবেন। আর এটি হচ্ছে আপনার স্ট্যান্ড, মাল্টিমিটারটাকে স্ট্যান্ডে দাঁড় করাতে পারবেন কাজ করার সময়, যেটি আপনাদের অনেক সময় সুবিধা হয়। তো বন্ধুরা, এই কিউআর কোডটি আপনারা যখনই কিনবেন দেখে কিনবেন, কারণ বর্তমানে অনেকের ডুপ্লিকেট বেরিয়ে গেছে। তো অরিজিনালের পরিচয় দুটো কিউআর কোড, একটি মিটারের গায়ে এবং বক্সের গায়ে, আপনারা দেখে অবশ্যই কিনবেন। তো চলুন দেখে নেওয়া যাক মিটারটি কেমন কাজ করছে। তো আমি এর সব অপশানগুলো আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না। তো আমি এর ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই ভোল্টেজটা 600-তে সেট করলাম, কারণ বাড়ির ভোল্টেজ সবসময় 220-র উপরেই থাকে। তো সুতরাং আপনারাও যখনই বাড়ির ভোল্টেজ চেক করবেন তখন 200-র উপরে রাখবেন। তো কালো প্রপটাকে আমরা কমনে সেট করছি, এবং লাল প্রপটাকে আমরা, যেটি আপনার ডায়োড কন্টিনিউটি চিহ্ন বা ভোল্টেজ অ্যাম্পেয়ারের চিহ্ন, আমরা ওই
জায়গাতে সেট করছে। আর দেখুন আমরা নবটাকে 600-তে রেখেছি, কারণ 200-র উপরে মাপতে গেলে আমাদের এখানে 600 পর্যন্তই ভোল্টেজের অপশান রয়েছে, তো আমি 600 রেখেছি। তো আমি একটি পাওয়ার বোর্ড নিয়ে নিয়েছি। দেখুন আমি ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। ডিসপ্লে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে লাইটটা আপনারা প্রয়োজনে জ্বালাতে পারেন। তো আমি সুইচ অন করে নিয়েছি, আমার একটু প্রপটা লুজ হচ্ছে, আমি এটাকে সেট করে নিচ্ছি। দেখুন আমাদের রিডিং আসছে অল্প, দেখুন আমাদের 229 ভোল্টেজ শো করছে, মানে 229 ভোল্টেজ এখন আমার বাড়িতে শো করছে। তো আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে ভোল্টেজটা, প্রপটা সমস্যা হচ্ছে। দেখুন 229 ভোল্টেজ, এখন ভোল্টেজ হচ্ছে 229। তো বন্ধুরা দেখলেন আপনারা ভোল্টেজ কীভাবে মাপবেন। তো এইবারে আমি এনসিবি সম্পর্কে আপনাদেরকে বলছি। এনসিবিটা কি? এনসিবিটা হচ্ছে নন কন্ট্যাক্ট ভোল্টেজ। কোনো প্লাগ বা সুইচের মধ্যে বা কোনো তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে কি না আপনারা এই অপশানটির মাধ্যমে সেটি জানতে পারবেন। যারা ইলেকট্রিকের কাজ করেন তাদের জন্য এই অপশানটা খুবই একটি হেল্পফুল অপশান। তো আপনি যখন এনসিবিতে দিয়ে কোনো বোর্ড বা তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে কিনা চেক করবেন, তখন দেখবেন এটি টিকটিক আওয়াজ করছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমি এই বোর্ডটার কাছে নিয়ে যাব, তো এই দেখুন টিকটিক আওয়াজ করছে, আবার দূরে নিয়ে গেলে সেটি অফ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দূরে নিয়ে গেলে অফ হয়ে যাচ্ছে। তো এই অপশানটির মাধ্যমে আপনারা তারটির মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে কি বা তার কোনো ফল্ট আছে, লিকেজ আছে, আপনারা খুব সহজেই এটি আপনারা বুঝতে পারবেন। তো যারা ইলেকট্রিকের কাজ করেন তাদের জন্য তো এটি খুবই একটি গুরুত্বপূর্ণ অপশান। তো এটি আপনার হোল্ডের জন্য সুইচ রয়েছে, আপনারা যে কোনো রিডিংকে হোল্ড করতে পারবেন এই হলুদ সুইচটা, ওখানে লেখাই রয়েছে। আর এছাড়া ডায়োড এবং কন্টিনিউটি সিলেকশান রয়েছে, আপনারা ওখান থেকে ডায়োড এবং কন্টিনিউটি সিলেকশানও করতে পারবেন। তো চলুন আমরা কভারটাকে খুলে আমরা একটু দেখে নিই এতে কেমন ব্যাটারি রয়েছে আর কি রয়েছে। তো সাধারণত মিটারগুলোতে 9 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়, কিন্তু এর ক্ষেত্রে এখানে আপনার AAA সাইজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে আপনারা দেখবেন দুটো AAA সাইজের ব্যাটারি রয়েছে। এই দেখুন বন্ধুরা, আর এই ব্যাটারিগুলো সহজেই যে কোনো দোকানে পাওয়া যায়। 9 ভোল্টের ব্যাটারি অনেক সময় সব জায়গায় পাওয়া যায় না, তো এই ব্যাটারিগুলো আপনারা সহজে পেয়ে যেতে পারেন। দেখুন সাইজটি হচ্ছে AAA সাইজের ব্যাটারি। তো এবারে দামটি বলি, এটি আমি অফলাইন কিনেছিলাম, আমার 650 টাকা দাম পড়েছে। অনলাইনে এটি অনেক দামি দেখাচ্ছে, 899 টাকার মতো দেখাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের মাল্টিমিটারের রিভিউ। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।